বৃষ্টি অনেকেরই পছন্দ নয়, কিন্তু বৃষ্টি আমার ভারী পছন্দের। আমি চেষ্টা করি আমার একটা গোটা দিনের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করার, কিন্তু এই 1 মিনিটের ভিডিওতে সেটা সম্ভব হয়ে ওঠে না। তোমরা এই সিজনে কে কেমন আম খেলে আমাকে জানিও কমেন্টে। বৃষ্টি ভালো লাগলো, পিরিয়ডসের জন্য সবই আমার অসহ্য আর বিরক্তিকর লাগে। বৃষ্টি পড়ছিল, তাই আমি ঠিক করলাম যে বৃষ্টি রিলেটেড একটা কিছু আঁকবো। সেই মতো আমি প্রিন্টারেস্টে স্ক্রল করছিলাম বৃষ্টির একটা ছবি, কিন্তু এই ছবিটা দেখে আমার এত ভালো লাগে যে এই ছবিটাই আমি লাস্টে আঁকি। কেমন হয়েছে প্লিজ জানি।